ভাইজান আজকে তোমাদের এই এনজয় গাইডের আমি একটা সিস্টেম দেখো, সেটা হচ্ছে এক সাইডে কাজ লাভছে না এই গাইডার, তা প্র্যাকটিক্যালি কোন সাইড কাজ লাভছে না তোমাদের দেখাচ্ছি আমি, বুঝলো? গাইডার কেস দেখো নে দে সুইচ করে এর, কিন্তু এই সুইচ একটা জিনিস দেখো, এই সুইচ খারাপ হয়ে গিয়েছে, ওই গানে ওটা নামাচ্ছে না। প্র্যাকটিক্যাল আমি যেটা পাচ্ছি এই সুইচ ফুল ঢিল হয়ে গেছে, তা যথারীতি ভাই ওই ওখান থেকে লাভা দেখি ওই দেখো দেখো কেস দেখো নামালিও কিন্তু নামছে না। তা কেস কি আমরা দেখবো এখন প্র্যাকটিক্যাল, এই প্যাডটা খুলতে হবে আগে, খুলে দেখে নেই বুঝলে? কেস দেখো ভাই জান, এই মালটা এখন খুলতে গেলে কি করতে হবে না, স্কুটারতে আমি চাপ দিতে হবে, দিলে উঠে যাবে। কেসটা দেখো ভাই, চাপ দিলেই উঠে যাবে, বোঝা গেল? এই কিন্তু খুলে গেল প্র্যাকটিক্যালে, খুলে গেল তো। এবার দেখো কেসটা দেখো, এই জ্যাক থাকে, এই জ্যাকটাকে আমি চেঞ্জ করে নেবো, জ্যাকটা এই পুশ এরকম চাপলি বেরিয়ে আসবে। ওকে, কেসটা দেখো কিন্তু বেরিয়ে গেল। ওকে, হচ্ছে সুইচ, তো এই যথারীতি সুইচ আমার আরেকটা লাগবে, নয়তো চেক করবো যে কেস কি। ওকে, তা ভাইজান এখন আমরা এই সুইচ আর একটা প্যাডের থেকে খুলিছি, ওই পিছন দরজা আর হচ্ছে ডান সাইডের থেকে খুলিছি, বুঝতে গেলো? এবার লাগাও প্র্যাকটিক্যালি কী কেস দেখবো, এটি লাগিয়ে দেখি। ওকে, লাগিয়ে দেখি ভাইজান, এবার কেস দেখো, কাজ উঠছিল না তো, এবার লাভা দেখি ভাইজান, লাভছে না, ওই সুইচ দিয়ে লাভছে না, তাই তো? এবার এইখানকার কেস দেখো উঠছে, ফারুক এটা চাপ দেন, এটা চাপ, কোনটা? এটা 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 হাত ধোয়া সাদা। হ্যাঁ, কেস দাও, কাজ কিন্তু লাভছে। হ্যাঁ তোল, বোঝা গেল? আগে কিন্তু ওটা নেওয়া হচ্ছিল না, যেটা এখন ওটা নেওয়া হচ্ছে, এই সুইচটা এখন ঠিক আছে। এবার ওই মাস্টার সুইচ দেখি, মাস্টার সুইচের কিন্তু ওটা নেওয়া হচ্ছে না, বোঝা গেল? এই সুইচের গন্ডগোল হলে এটা হয়, এটা এই সুইচের গন্ডগোল হলে এটা হয়। ওকে, এবার ইনশাল্লাহ দেখো ভাইজান কাজ উঠছে কিনা, লাভছে কিন্তু কাজ, দেখো? এবার কিন্তু উঠবে, কাজ উঠছে তো ইনশাল্লাহ কমপ্লিট। কী কাজ ছিল বলতেন? এই সুইচের গন্ডগোল ছিল। ওকে, এই সুইচের গন্ডগোল ছিল বলে এরকম হচ্ছিল। এবার যথারীতি এবার ওই সামনের প্যাড থেকে উঠছে না, তোমাদের দেখ কেসটা দেখো, এই কেসটা দেখো, এবার এটা ওটা নেওয়া হচ্ছে কিন্তু লাভছে, প্লাস এটা দেখো এই যে সুইচটা না লাভছে না, কিন্তু উঠছে এখান থেকে উঠছে, কিন্তু লাভছে না। দোস্ত লাভ ওটা, ও দেখো লাভছে তো, এ দেখো এখান থেকে উঠছে, কিন্তু প্র্যাকটিক্যালি এখান থেকে লাভছে না। তো যথারীতি এই সুইচের গন্ডগোল, এটা বোঝা গেল? প্র্যাকটিক্যালি যেটা পাচ্ছি আমি, তো এই সুইচটাও খুলতে হবে, খুলি। তা ভাইজান ব্যাড লাগ, আমি তোমাদের সুইচ রিপেয়ারিং করাটা দেখাতে পারলাম না, বুঝতে পারবেন? মেন কথা টাইম হয়ে ওঠেনি। এবার তোমাদের কেসটা দেখাচ্ছি, এখান থেকে আগে ওটা নেওয়া হচ্ছিল না, দেখো ওই কাজটা কিন্তু দেখো আর উঠছে তো, সব কিন্তু এখানকার কামাল, বুঝা গেল? দেখো এবার কিন্তু লাভ যে উঠছে। মেন হচ্ছে তোমার গন্ডগোল ছিল কোন জায়গায় বলো তো? মেন এই মাস্টার সুইচই গন্ডগোল ছিল, প্লাস ওই সুইচও খারাপ ছিল, একসাথে দুটো সুইচ খারাপ হয়ে গেলো বলে রোগটা ধরতে আমাদের একটু টাফ হইলো, কিন্তু ইনশাল্লাহ এখন গাড়ি কমপ্লিট। ওকে ভাইজান।